এই শোনো 4টা চিতই দেবা, হ্যাঁ, আর একটা দেবা হলো মিষ্টি। ঠিক আছে। এই হচ্ছে মূলত এই খালার পিঠা বানানোর কারখানা। সন্ধ্যার পরে বহুত মানুষ এই পিঠা খেতে আসে। ওনার পিঠা বেশি পরিমাণে বিক্রির মেইন যেই কারণ সেটা হচ্ছে এই ভর্তা। শীতের সন্ধ্যায় এরকম দোকানে বসে গরম গরম চিতই পিঠা সাথে মজার মজার ভর্তা খাওয়ার ব্যাপারটা একটু অন্যরকম। আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, এক্সপ্লোর দ্য ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে মূলত ঢাকার বাইরে আছি, নারায়ণগঞ্জে। সো সন্ধ্যার পরে হঠাৎ করে পিঠা খাওয়ার বেশ শখ জেগেছে, যার কারণে মূলত বের হওয়া। বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাইক ড্রাইভ করতে ভালো কষ্ট হচ্ছে। তারপরেও সন্ধ্যার পরে পিঠা খাওয়ার যেই ব্যাপারটা, এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সেই জন্যই পিঠা খুঁজতে বের হওয়া। মূলত কাছে কোথাও পিঠে না পাওয়ার জন্য একটু দূরে যাওয়া লাগবে। এই জন্য বাইক বের করে আমরা কিন্তু পিঠার উদ্দেশ্যে অলরেডি বের হয়ে গেছি। আমার ভিডিও যারা সব সময় দেখেন তারা সবাই জানেন যে আমি কিন্তু বেশিরভাগ সময় ঢাকা সিটির মধ্যে বাইক রাইড করে থাকি, আর সেগুলা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু ওই এক লেনের রোডগুলা বেশিরভাগ সময় ইউজ করা হয় না। সো একটু আনইজি লাগে, যেহেতু দুই সাইড থেকেই গাড়িগুলা চলে আসে হুটহাট করে। সো একটু সেফ থাকাটাই শ্রেয়। যেহেতু রাত হয়ে গিয়েছে, 7টার মতো বাজে। সো আর ঠান্ডার যেই অবস্থা সব মিলে কিন্তু একাকার। সো একটু স্লো ড্রাইভ করতে হইতেছে, এই জন্যই যেন ঠান্ডাটা কম লাগে। আর রোডটাও কিন্তু আপনারা দেখতেই পারতেছেন অত বেশি একটা ভালো না, একটু একদম নষ্ট হয়ে গেছে। সো এই জন্যই যেভাবে যত কোনো সমস্যা না হয় একদম ধীর স্থিরভাবে আস্তে আস্তে করে যাচ্ছি। খুব বেশি সময় লাগবে তা না, আমরা কিন্তু আমাদের যে গন্তব্য পিঠা খাওয়ার সেটাতে কিন্তু একটু পরেই কিন্তু আমরা পৌঁছে যাব। আজকে যেহেতু পিঠা খেতে মূলত বের হয়েছি, সো টুকটাক পিঠা নিয়েই কিছু কথা বলি। একটা সময় ঢাকায় যারা থাকে তারা কিন্তু বেশ করেই বলতো যে যদি গ্রামে থাকতে পারতাম তাইলে হয়তো মজার মজার পিঠা খাইতে পারতাম। কারণ শীত আসলে কিন্তু যারা গ্রামে থাকে ওখানকার মানুষ কিন্তু প্রায়শই পিঠা তৈরি করে। কিন্তু আজকাল ঢাকা শহরে কিন্তু এই কিছু খালা আছে যারা এটাকে একটা ব্যবসার মতো করে নিয়েছে। আর এই সুবাদে কিন্তু যারা পিঠা সচরাচর খেতে পারতো না তারা বেশ সহজেই কিন্তু পিঠা খেতে পারতেছে। শীতের দিনে গ্রামের নানু বাড়ি, দাদু বাড়ি বা যে কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে তাদের সাথে পিঠা বানিয়ে খাওয়ার যেই মজা, সেটা কিন্তু আপনি এই ঢাকা শহরের রাস্তায় দাঁড়িয়ে খাওয়ার মাঝে পাবেন না। তবেও যেহেতু না পাওয়ার থেকে পাওয়াটা একটু হলেও ভালো, তবে এই জন্য এই জিনিসটা কিন্তু সবার জন্য বেশ মঙ্গলকর। আমি জানি আমাদের সবারই ছোটোবেলায় বা বড়োবেলায় যে কোনো সময় হোক পিঠে নিয়ে কিন্তু অনেক স্মৃতি থাকে। তাই আপনাদের সাথেও যদি পিঠা নিয়ে কোনো মজার কোনো কিছু ঘটে থাকে বা কোনো স্মৃতি থাকে, আপনারা কিন্তু কমেন্ট করে সেটা সবার সাথে শেয়ার করতে পারেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করব। ঢাকার বাইরে না আসলে আসলে বোঝা যায় না যে কী পরিমাণ শীত পড়ছে। গ্লোভস না পরার কারণে 2 হাত একদম বরফ হয়ে গেছে, ক্লাস ধরতেই বেশ বেগ পেতে হচ্ছে। পিঠা যেহেতু খাইতে মন চাইছে, সো কি আর করার, এই জন্যই এত কষ্ট করে বের হওয়া। আর আজকে মূলত ভিডিও করার ইচ্ছে ছিল না, তারপরেও মন চাইলো যে যেহেতু একটা জায়গায় যাচ্ছি, সো ভিডিওটা করে ফেলি। এই জায়গায় কিন্তু আমি আগেও কয়েকবার পিঠা খাইছি, সো যার কারণে এতটুকু জানি যে ওনার পিঠার হাত খুব ভালো। ওনার ছোটো একটা ছেলে আছে, ওর সাথে ভালো সম্পর্কও আছে, যার কারণে অনেক সময় অনেক বেশি সিরিয়াল থাকলেও কিন্তু ও একটু আগে দেওয়ার মতো ব্যবস্থা করে দেয়। সো এই জন্য বেশ
ভালো লাগে। তো আজকে দেখি এখানকার কেমন মানুষ আজকে আছে বা সিট পাওয়া যায় কিনা বসার জন্য। সো এই বাম পাশে যেটা দেখতে পাচ্তেছেন এই হচ্ছে সেই পিঠার কারখানা। মোটামুটি মানুষজন আছে, তো দেখা যাক আমরা পিঠা পাই কিনা। এই শোনো, 4টা চিতই দেবা, হ্যাঁ, আর একটা দেবা হলো মিষ্টি। ঠিক আছে, চিতই অর্ডার দিলাম হচ্ছে 4টা, আর মিষ্টি তেলের পিঠা দিলাম হচ্ছে একটা। 5 টাকা করে, 20 আর 10, 30 টাকার খাবার। এই হচ্ছে মূলত এই খালার পিঠা বানানোর কারখানা। সন্ধ্যার পরে বহুত মানুষ এই পিঠা খেতে আসে। হরেক রকমের ভর্তা থাকার কারণেই কিন্তু এই পিঠা মানুষ এত বেশি পছন্দ করে। আসলে এই চিতই পিঠার সাথে এই ভর্তাগুলা মানে যারা খায় আসলে তারা জানে যে এর কতটা মানে মজা লাগে। সো গরম গরম পিঠা হাতে আসছে, সে একটু খাই, তারপরে দেখি কেমন লাগছে। সো আমি এখানে মোটামুটি ধনে পাতা আর হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা নিয়েছি, দেখি কেমন লাগে। মুহূর্তের মধ্যেই 4টা চিতই পিঠা শেষ করে কিন্তু একটা মিষ্টি পিঠা হাতে নিয়েছি। আজকের মতো আমাদের পিঠা খাওয়া শেষ, তাই সবার কাছ থেকে বিদায় চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।